বন্ধুরা, চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের 1 থেকে 2 বছর বাচ্চার এই জামা বানানোটা শেখাবো। চলো তাহলে শুরু করি। বন্ধুরা, আগে থেকেই আমি এই সাইজের একটা সোয়েটারের গলা বানিয়ে নিয়েছি। এই গলা কিভাবে বানাতে হয় এর আগের ভিডিওতে দেখিয়েছি, তোমরা দেখে নিও, নিচে লিংক দেওয়া থাকবে। আমি এখানে 6 প্লাই উল নিয়েছি আর 10 নম্বর কুশ কাটা নিয়েছি। এবার আমি বডি বানানোটা দেখাবো। দেখো, এখানে 3টে চেন তুলে নেব। 1 2 3 3টে চেন তুলে নিয়ে ঠিক তার পরের চেনে ঢুকিয়ে ফুল লং করব। ঠিক তার পরের চেনে ঢুকিয়ে ফুল লং করব। ঠিক তার পরের চেনে ঢুকিয়ে ফুল লং করে নেব। এইভাবে ফুল লং করে পুরোটা বুনে নেব। আর এইখানে দেখো, এই যে 4টে যে চেন তুলেছি সেই 4টে চেনে 4বার ফুল লং করে নেব। এখানেও 4টে চেনে 4বার ফুল লং করে নেব। ঠিক এইভাবে পুরো রাউন্ডটা শেষ করব। দেখো বন্ধুরা, এইভাবেই প্রতিটি চেনে চেনে ফুল লং করে নিয়েছি। এবার এই উলটা এখানে জয়েন করে দেব। জয়েন করে দিয়ে এই মাথায় 3টে চেন তুলে নেব। 3টে চেন তুলে নিয়ে ঠিক তার পরের চেনে ঢুকিয়ে ফুল লং করব। ঠিক তার পরের চেনে ঢুকিয়ে ফুল লং করে নেব। পরপর 3টে চেনে 1বার করে ফুল লং করে নেব। ফুল লং করে নিয়ে এর মাথায় একটা চেন তুলে নেব। চেন তুলে নিয়ে 1 নম্বর চেন বাদ দিয়ে 2 নম্বর চেনে ঢুকিয়ে ফুল লং করে নেব। পরপর 3টে চেনে 1বার করে ফুল লং করে নেব। এই 2টো চেনে 1বার করে ফুল লং করে নিয়েছি। ঠিক তার পরের চেনে 1বার ফুল লং করে নেব। পরপর 3টে চেনে 1বার করে ফুল লং করে নিলাম। আবার এর মাথায় একটা চেন তুলে নেব। নিয়ে একটা চেন বাদ দিয়ে ঠিক তার পরের চেনে ঢুকিয়ে পরপর 3টে চেনে 1বার করে ফুল লং করব। এই 1বার হলো। ঠিক তার পরের চেনে 1বার ফুল লং করে নেব। ঠিক তার পরের চেনে 1বার ফুল লং করে নেব। করে নিয়ে এর মাথায় একটা চেন তুলে নেব। নিয়ে 1 নম্বর চেন বাদ দিয়ে 2 নম্বর চেনে ঢুকিয়ে ফুল লং করে নেব। ঠিক তার পরের চেনে ঢুকিয়ে ফুল লং করে নেব। ঠিক তার পরের চেনে ঢুকিয়ে ফুল লং করে নেব। ঠিক এইভাবে বুনে পুরো রাউন্ডটা শেষ করব। দেখো বন্ধুরা, এইভাবেই পুরোটা বুনে নিয়েছি। এবার শেষেরটা দেখাবো। এর মাথায় একটা চেন তুলে নেব। নিয়ে দেখো, এখানে 2টো ফুল লং রয়েছে। একটা ফুল লং বাদ দিয়ে 2টো ফুল লংয়ের মাথায় 2টো চেন রয়েছে। একটা চেন বাদ দিয়ে এই লাস্ট চেনে ঢুকিয়ে ফুল লং করে নেব। করে নিয়ে এর মাথায় 3টে চেন তুলে নেব। 1 2 3 3টে চেন তুলে নিয়ে এই যে ফাঁকা, এই ফাঁকায় ঢুকিয়ে 3বার ফুল লং করে নেব। 1বার হলো, এই 2বার হলো, এই 3বার হলো। আগে যে 3টে চেন তুলেছিলাম সেই 3টে চেন বাদ দিয়ে এই ফাঁকায় 3বার ফুল লং করে নেব। করে নিয়ে এর মাথায় একটা চেন তুলে নেব। নিয়ে ঠিক পরের ফাঁকায়, এই যে পরের এই যে ফাঁকা, এই ফাঁকায় ঢুকিয়ে 3বার ফুল লং করে নেব। এই 1বার হলো, এই 2বার হলো, এই 3বার হলো। আবার এর মাথায় একটা চেন তুলে নেব। নিয়ে ঠিক পরের এই যে ফাঁকা, এই ফাঁকায় ঢুকিয়ে 3বার ফুল লং করে নেব। 1বার হলো, এই 2বার হলো, এই 3বার হলো। ঠিক এইভাবেই বুনে পুরো রাউন্ডটা শেষ করব। দেখো বন্ধুরা, এইভাবেই পুরোটা বুনে নিয়েছি। এবার শেষেরটা দেখাবো। দেখো, লাস্ট যে লং রয়েছে সেই লংয়ের মাথায় ঢুকিয়ে ফুল লং করে নেব। করে নিয়ে এবার এই সাদা উলটা জয়েন করে দেব। সাদা উলটা জয়েন করে নিয়ে এখানে তিনটে চেন তুলে নেব, 1 2 3। তিনটে চেন তুলে নিয়ে দেখো এই প্রথমে যে ফাঁকা, এই ফাঁকায় ঢুকিয়ে তিনবার ফুল লং করে নেব। এই একবার হলো, এই দুবার হলো, এই তিনবার হলো। তিনবার ফুল লং করে নিয়ে এর মাথায় একটা চেন তুলে ঠিক এই যে পরের এই ফাঁকা, এই ফাঁকায় ঢুকিয়ে ফুল লং করে নেব তিনবার। এই একবার হলো, এই একবার হলো, এই দুবার হলো। ওই একই ফাঁকায় ঢুকিয়ে আর একবার ফুল লং করব, এই তিনবার হলো। এর মাথায় একটা চেন তুলে নেব, নিয়ে পরের এই যে ফাঁকা, এই ফাঁকায় ঢুকিয়ে তিনবার ফুল লং করে নেব। এই একবার হলো, এই দুবার হলো, এই তিনবার হলো। ঠিক এইভাবে বুনে পুরো রাউন্ডটা শেষ করব। দেখো বন্ধুরা, এইভাবেই পুরোটা বুনে নিয়েছি। এবার শেষেরটা দেখাবো। দেখো এই যে লাস্ট যে লং রয়েছে, সেই লংয়ের মাথায় ঢুকিয়ে ফুল লং করে নেব। ফুল লং করে নিয়ে এর মাথায় তিনটে চেন তুলে নেব, 1 2 3। তিনটে চেন তুলে নিয়ে এই যে ফাঁকা, এই ফাঁকায় ঢুকিয়ে তিনবার ফুল লং করে নেব। এই একবার হলো, এই দুবার হলো, এই তিনবার হলো। দেখো তিনবার ফুল লং করে নিয়েছি, নিয়ে এর মাথায় একটা চেন তুলে নেব, নিয়ে পরের এই যে ফাঁকা, এই ফাঁকায় ঢুকিয়ে তিনবার ফুল লং করে নেব। এই দুবার হলো, এই তিনবার হলো। আবার এর মাথায় একটা চেন তুলে নেব, নিয়ে এই যে ফাঁকা, এই ফাঁকায় তিনবার ফুল লং করে নেব। এরকম হাতের কাজের বিভিন্ন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো এবং বেল আইকনের অল অপশন সিলেক্ট করো। ভিডিও ভালো লাগলে লাইক ও বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এগুলো যেভাবে বুনে নিয়েছি ঠিক এইভাবেই বুনে পুরো রাউন্ডটা শেষ করব। এবং গোলাপি ও সাদা দিয়ে যেভাবে বুনে নিয়েছি ঠিক সেই একইভাবে আরও অনেকটা বুনে নেব। দেখো এই পুরো জামাটা বুনে নিয়েছি, এখানে হাতায় বর্ডার করে নিয়েছি এবং নিচেও দেখো বর্ডার করে নিয়েছি। এই বর্ডার কিভাবে করতে হয় তা এখন আমি তোমাদের দেখাবো। আর এখানে দেখো আমি বর্ডার করে নিয়েছি, এই বর্ডারও কিভাবে করতে হয় তা এখন আমি তোমাদের দেখাবো। দেখো এই যে একদম প্রথমে যে চেন রয়েছে, সেই চেনে ঢুকিয়ে এই উলটা জয়েন করে দেব। জয়েন করে দিয়ে একটা চেন তুলে নেব, নিয়ে ঠিক তার পরের চেনে ঢুকিয়ে হাফ লং করে নেব। ঠিক তার পরের চেনে ঢুকিয়ে হাফ লং করে নেব। ঠিক তার পরের চেনে ঢুকিয়ে হাফ লং করে নেব। ঠিক তার পরের চেনে ঢুকিয়ে হাফ লং করে নেব। ঠিক এইভাবেই পুরোটা বুনে নেব এবং এই একইভাবে আরও 2 রাউন্ড বুনে নেব। দেখো এইভাবেই এখানে বর্ডার করে নিয়েছি। এবার হাতায় বর্ডার করা দেখাবো। দেখো এখানে ঢুকিয়ে এই গোলাপি কালারের উলটা জয়েন করে দেব। জয়েন করে দিয়ে এর মাথায় একটা চেন তুলে নেব, নিয়ে ঠিক তার পরের চেনে ঢুকিয়ে হাফ লং করব। ঠিক তার পরের চেনে ঢুকিয়ে হাফ লং করব। ঠিক তার পরের চেনে ঢুকিয়ে হাফ লং করে নেব। এইভাবেই প্রতিটি চেনে চেনে হাফ লং করে নেব এই অবধি এবং আরও 2 রাউন্ড এই একইভাবে বুনে নেব। দেখো বন্ধুরা, এইভাবেই পুরোটা বুনে নিয়েছি। এবার এর মাথায় তিনটে চেন তুলে নেব। 1 2 3 তিনটে চেন তুলে নিয়ে এই নিচে দেখো দুটো ঘরের মতো রয়েছে, এখানে ঢুকিয়ে হাফ লং করে নেব। হাফ লং করে নিয়ে ঠিক তারপরের চেনে ঢুকিয়ে হাফ লং করে নেব। ঠিক তারপরের চেনে ঢুকিয়ে হাফ লং করে নিয়ে এর মাথায় তিনটে চেন তুলে নেব। 1 2 3 তিনটে চেন তুলে নিয়ে দেখো এই যে দুটো চেনের মতো রয়েছে নিচে, এই দুটো চেনের ভিতর ঢুকিয়ে হাফ লং করে নেব। করে নিয়ে ঠিক তার পরের চেনে ঢুকিয়ে হাফ লং করে নেব। ঠিক তার পরের চেনে ঢুকিয়ে হাফ লং করে নিয়ে এর মাথায় তিনটে চেন তুলে নেব। 1 2 3 তিনটে চেন তুলে নিয়ে এই যে দুটো চেনে দেখো এই তিনটে চেনের নিচে যে দুটো চেনের মতো রয়েছে তার ভিতরে ঢুকিয়ে হাফ লং করে নেব। ঠিক এইভাবে বুনে পুরো রাউন্ডটা শেষ করব। দেখো বন্ধুরা, এইভাবেই হাতাটা করে নিয়েছি। এবার উল্টো পিঠটা দেখাবো। এই দেখো, উল্টো পিঠটা এরকম লাগছে। এই জামাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আজকে এই অবধি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।